শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি অক্ষয় কুমার সেন প্রণীত ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের চরিতামৃত। খেলা ছলে আসন প্রদর্শন, জয় জয় রামকৃষ্ণ মাঞ্ছা কল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় রামকৃষ্ণ ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম। দেখো মন যা খেলিলা বালক গদাই, বুঝি বারে বালকের কৃপা কনা চাই, না দেখিতে পেলে লীলাম বুঝা বড় দায়, চাঁদের কিরণ যেন চাঁদেতে মিশাই, না হইলে চক্ষুষ্মান কে দেখিতে পারে, থালার মতন চাঁদ কত আলো ধরে, দিন দিন যাই যত বাড়ি বয়স ক্রম, দেখান সবারে খেলা নূতন নূতন, কেহ না বুঝিতে পারে কি ভিতরে তার, বিনা দুই একার চিন শঙ্খকার, এখন শ্রী প্রভুদেব না বলিয়া কারে, থাকিতেন দুই চারি দিন স্থানান্তরে, কোথায় গমন কিবা স্থান কোনখানে, সে তত্ত্ব সুগুপ্ত কেহ কিছু নাহি জানে, সুপ্ত পূর্বকার ভাব নাহি কই উল্লাস, চিন্তা তুর মুখ ভার উদাস উদাস, শৈশব হইতে আজি তক নিরন্তর, রঙ্গরস পরিহাস কতই রগর, বঞ্চিলেন আগা গোড়া যাহাদের শনে, তারাও কহিলে কথা নাহি জান পানে, বহু জেদে অনুরোধ করিবার পর, বিষাদিত ক্ষুব্ধ চিত্তে দিতেন উত্তর, বৃথা কাজে অনর্থক এতদিন গেল, সুন্দর সে হরি তাঁর তত্ত্ব না হইল, বিষয়ে মলিন বুদ্ধি তোমরা সকলে, কি মধুর হরি কথা নাহি কও ভুলে, সকল সন্তাপ হর হরি আলাপন, স্মরণ মনন নানা সাধনা ভজন, তাহে নাহি রুচি রুচি হাস্য পরিহাসে, এরূপে কাটিলে কাল কি হইবে শেষে, অনিত্য সংসারে ভেবে দেখো ভাই, হরি বিনা মানুষের অন্য গতি নাই, হরি কথা প্রভু যত কন সঙ্গীগণে, চেয়ে দেখে তাই কথা নাহি শুনে কানে, ভাগ্যবান সঙ্গীগণ হরি চাই নাই, বড় খুশি দিবানিশি পাইলে গদাই, ব্রহ্মানন্দ সম্ভোগেতে যে সুখ উদয়, প্রভু সঙ্গ সুখ শনে কিছু মাত্র নয়, মরি কি মধুর নরলীলা ধরা ধামে, নরদেহে নিজে হরি মায়া আবরণে, মুগ্ধকর সহচর সদা সঙ্গে বাস, তাহারাও তিল মাত্র না পায় আভাস, অমৃত সমান ক্ষীর মাতৃবক্ষে স্থান, খায় শিশু পায় পুষ্টি নাহি জানে নাম,
সেই মত শ্রী প্রভুর যত সহচর, নাহি বুঝে পরানন্দ ভুঞ্জে নিরন্তর। শ্রী প্রভুর সঙ্গ সুকরে আসাদন, রুক্ষ হরি কথা কেন করিবে শ্রবণ। সঙ্গ সুখ ভোগী যারা সঙ্গ সুখ চায়, প্রভু সঙ্গ সুখানন্দ না সে কথায়। যে ভুগেছে সে জেনেছে তাহার মরমে, উপমায় অলিকুল যেমন কুসুমে। মধু পেলে খায় নইলে নাহি খায় আর, উপবাসে যদি হয় জীবন সংহার। চাতক ফটিক জলে যেমন পিয়াসে, যায় প্রাণ তবু নাহি জলাশয় বসে। সেই মত যে করেছে প্রভু সহবাস, না করে কখনো অন্য সুখ অভিলাষ। ভক্ত বাঞ্ছা কল্পতরু প্রভু গদাধর, যে ভক্তি যা চায় দায় তাহার উপর। সঙ্গে খেলিবারে চায় যত সঙ্গীগণ, করিবারে তাহাদের বাসনা পূরণ। রচিলা নূতন খেলা সময়ের মত, অতি মনোহর প্রভু গদাই চরিত। মোহিত বিমুগ্ধ চিত যত সঙ্গীগণ, প্রভুর নূতন খেলা করি দর্শন। যোগাসন যতগুলি যোগী জনে জানা, প্রভুর প্রচুর ভাবে সব আছে জানা। সুদীর্ঘ জীবন যুক্ত ঋষি মণিগণ, সে আসন অভ্যাসিতে আগোটা জীবন। কাটাই অশেষ রূপ সুখ পরিহরি, ফল মূল জল কিংবা বাতাহার করি। তবু নহে সিদ্ধ কাম বৃথা শ্রম যায়, তাহাই করেন প্রভু কথায় কথায়। যোগেশ দুঃসাধ্য যে অসাধ্য সাধনা, শত সিদ্ধ শ্রী প্রভুর সব ভালো জানা। ঘরে ভরা নানা নিধি আছয় যাহার, তখনই বাহির করে ইচ্ছা যবে তাঁর। অনন্ত রতনাগার দেহ শ্রী প্রভুর, দেবের দুর্লভ দ্রব্য প্রচুর প্রচুর। দেশের মানুষে কি বা বুঝিবে আসন, চাষে খাটে মোটা লোক নিরক্ষর জন। ধর্মশাস্ত্র অধ্যয়নে বুদ্ধি বিপরীত, ব্যাকরণে সন্ধি জানে সে অতি পণ্ডিত। আসন কাহারে কয় কি আছে আসনে, কি ব্রাহ্মণ কি বৈষ্ণব কেহ নাহি জানে। আসনের নাম দেশে বলবৎ, সংগ্রাম কৌশল কার্য কুস্তি কসরত। হেন ভাবে করিতেন আসন গোসাই, যে দেখে সে বুঝে যেন অঙ্গে অস্থি নাই। দর্শকেরা বুদ্ধিহারা পাষাণের প্রায়, বলেন গদাই হেন শিখিল কোথায়। নিকটস্থ গ্রামে গ্রামে পড়ে গেল সারা, কেহ নাহি কুস্তি পটু গদাইর পাড়া। সব তত্ত্ব সুবিদিত ছিল যিনি বাস, বলিতেন প্রভু দেবে করিয়া সম্ভাষ। বুঝেছি বুঝেছি তত্ত্ব ওরে গদাধর, এবারে উঠেছে তোর ভিতরের ঝড়। যাবি চলে লীলাস্থলে না রহিবি আর, তাই কর খেলা ছেড়ে বৈরাগ্য বিচার।
আপ্তসাঙ্গ চিনি বাস দৃষ্টি বহুদূর, বুঝে সকলের সার গদাই ঠাকুর। যাহা দেখাইলা প্রভু কামার পুকুরে, খেলা ভিন্ন অন্য জ্ঞান কেহ নাহি করে। বুঝাবুঝি পক্ষে যারা ছিল আগুয়ান, ভুলিত সকল দেখি প্রভুর বয়ান। সেই ঐশ্বরীয় মায়া যে মায়ার বলে, ব্রহ্মা বিষ্ণু মহেশের বুদ্ধি যায় দুলে। হেন মায়া লয়ে খেলা করে গদাধর, মায়াপতি মায়াতীত পরম ঈশ্বর। ধরি নর কলবর মায়ায় মোহিত, রামকৃষ্ণ শ্রীপ্রভুর বিচিত্র চরিত। শ্রবণ কীর্তন নাশে মায়ার বন্ধন, শরণ মননে হয় তাপ বিমোচন। হয় আখি উন্মিলন ঘুচে অন্ধকার, ভব সিন্ধু গোষ্পদ হেলায় হয় পার। ভেলায় বসিয়া দেখে তরঙ্গ তুফান, রামকৃষ্ণ কথা হেন মঙ্গল নিদান। সাই বাল্য লীলা গীত শ্রুতি সুমধুর, গাইব দ্বিতীয় খণ্ডে সাধনা প্রভুর।